পাখিকে আকাশে উড়তে দেখে মানুষেরও আকাশে উড়বার শখ হলো। নিরন্তর চেষ্টা, গবেষণা, পরিশ্রম করতে লাগলো মানুষ কিভাবে আকাশে উড়া যায়। শুরু হলো পাখি নিয়ে গবেষণা, কিভাবে পাখি আকাশে উঠছে। এখানে বলে রাখি, আল কোরআনের 8টি সূরায় পাখির কথা বলা হয়েছে। এই আলোচনা ইনশাআল্লাহ আমরা পরে করব। তো মানুষের এই গবেষণার প্রথম ধাপে তারা কিছু যন্ত্রপাতি বানালো, উড়ার চেষ্টা শুরু হলো, কিন্তু ততটা সফলতা আসলো না। মানুষ আবার পাখি নিয়ে এক্সপেরিমেন্ট শুরু করলো। তার পাখা, তার দেহর সাথে পাখার যে ডিজাইন, এটা অনুকরণ করে আবার প্রচেষ্টা শুরু করলো। এবার কিছু দূর এগিয়ে যাওয়ার মতো সফলতা আসলো। মানুষ দেখলো সৃষ্টির অপরূপ, হাজারো রকম পাখির হাজারো রকম পাখা থাকলেও দেহের সাথে পাখার ওজনের একটা ডিজাইনের অনুপাত সব জায়গায় কমন। বানানো হলো বিমানের পাখা পাখির পাখার মতো করে, বানানো হলো বিমানের লেজ পাখির লেজের মতো করেই। সুবহানাল্লাহ। শত বছরের প্রচেষ্টায় শৌখিন প্লেন, আভিজাত্য প্লেন বানিয়ে মানুষ আকাশে উঠতে সফল হলো। শত বছর ধরে বহু বিজ্ঞানী চেষ্টা করলেও রাইট ব্রাদার্স পূর্ণাঙ্গ সফলতা নিয়ে আসেন। অরভিলের রাইট এবং উইলবার রাইট 1903 সালে পূর্ণাঙ্গ সফলতা পান। তারা ইতিহাসের মুকুট হয়ে আছেন। ইতিহাস কিভাবে মনে রেখেছে স্ক্রিনে দেখুন। এই যে আকাশে পাখি উড়া দেখে মানুষ বিমান আবিষ্কার করলো, এর মধ্যে আসলে যোগসূত্রটা বা কমন সূত্রটা কি, এটাই সহজভাবে এখানে বলা হয়েছে। aeroplanes have been designed as birds to have minimum wind resistance when they fly to overcome the friction. আসলে বিমান কিভাবে আকাশে ওড়ে? আমরা একটি সরিষার দানাও যদি হাওয়ায় ছেড়ে দেই, এটা পড়ে যায়। আর এত ওজনের বিমান কিভাবে উড়ে? একটি বিমান যখন স্থির থাকে তখন এর উপর দুটো বল কাজ করে। একটি হচ্ছে বিমানের ওজন, যা পৃথিবীর অভিকর্ষজ বলের কারণে নিচের দিকে ক্রিয়াশীল, এবং অপরটি হলো বাতাসের বাধা, যেটা পেছন দিকে ক্রিয়াশীল। বিমানকে উঠতে হলে দুটো বলকে কাটিয়ে তার বিপরীত দিকে আরও বেশি বল কার্যকর করতে হবে। তার মানে হলো বিমানকে উড়ার জন্য প্রয়োজন অভিকর্ষজ বলের বিরুদ্ধে একটি ঊর্ধ্বমুখী বল বা লিফট বলে এটাকে, এবং বাতাসের বাধা কাটিয়ে ওঠার জন্য একটি ধাক্কা বা থার্স্ট বলে। এবং এই লিফটিং এবং থার্স্টিংয়ের মাধ্যমে বিমানটা আকাশে উড়ে, যা পাখি করে থাকে। তাহলে পাখির স্রষ্টাই বড় বিজ্ঞানী। মহান আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 6টি সূরায় পাখিদের সম্পর্কে উনি বলেছেন। কি বলেছেন চলুন আমরা শুনে আসি। এরা কি কখনো পাখিদের দেখেনি? আকাশ নিঃসীমে কিভাবে তারা নিয়ন্ত্রিত রয়েছে? আল্লাহ ছাড়া কে তাদেরকে ধরে রেখেছে? এর মধ্যে বহু নিদর্শন রয়েছে যারা ঈমান আনে তাদের জন্য। আসলেই ঈমানদার বা বিশ্বাসীদের জন্য গভীর চিন্তার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এই পাখির সৃষ্টি, এর সংরক্ষণ, এর রিজিক প্রদান, এর উড়া, এর মস্তিষ্কের মধ্যে কী এমন সফটওয়্যার দিলেন, দেহটাকে কী এমন ডিজাইনে বানালেন যে এর হার্ডওয়্যার সফটওয়্যার অনুসরণ করে মানুষ শত শত টন মালামাল এবং শত শত মানুষ নিয়ে একটি বিমানকে আকাশে উড়াতে পেরেছে। আমরা জানি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মেষ পাখি ইংরেজি 8 অক্ষরে সে 24,000 কিলোমিটার ঘুরে আবার জায়গা মতো ফিরে আসে। তাহলে তার মাথায় কি এমন সেন্সর বা রাডার বসানো আছে? হামিংবার্ড সে আলাস্কা থেকে মেক্সিকো পর্যন্ত প্রায় 4,000 মাইল এসে সে তার খাবার সংগ্রহ করে আবার ঠিক জায়গা মতো ফিরে যায়। তার মস্তিষ্কে কি এমন সফটওয়্যার দেয়া আছে? এটা অত্যন্ত গভীর চিন্তার বিষয় ঈমানদারদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাখিদের কথা বলেছেন বলেই তা অনুসরণ করে আজকের এই সভ্যতা, এই চাকচিক্যময় পৃথিবী, এই আধুনিক সভ্যতা আমরা গড়তে পেরেছি। আমরা গভীরভাবে কোরআনকে অধ্যয়ন ও অনুসরণের চেষ্টা করি। আলহামদুলিল্লাহ।